ব্যাসের আজ্ঞায় স্বর্গ হইতে দুর্যোধনাদির আগমন ও ধৃতরাষ্ট্রদিগের সহিত সাক্ষাৎ। মুনি বলে, অবধান শুনহ রাজন, মুনি স্থানে স্বর্গ হতে এলো সর্বজন। অষ্টাদশ অক্ষৌহিণী একত্র মিলিয়া ব্যাসের সদনে সবে মিলিল আসিয়া। দেখিয়া সন্তুষ্ট চিত্ত হইয়া মুনিবর, কহিলেন সকলেরে ডাকিয়া সত্তর। মনের বাসনা পূর্ণ হইল সবাকার, ইষ্ট মিত্র বন্ধু সবে দেখো আপনার। দিব্যরথে আসিল যে সারথি সহিত, গঙ্গার নন্দন ভীষ্ম সংগ্রামে পণ্ডিত। দিব্য সরাসন হাতে দিব্য সর্তুল, মালতীর মালা গলে শোভে চতুর্গুণ। দিব্য শঙ্খ বাদ্য পুরী গগন মণ্ডলী, এই রূপে দেখা দেন ভীষ্ম মহাবলী। দিব্য ধনুর্বাণ করে দ্রোণ মহাশয়, দিব্য রথ সজ্জা রক্ত বর্ণচারী হয়। সপ্ত কুম্ভ কমণ্ডলু ধ্বজ মনোহর, দিব্য শঙ্খ শব্দেতে পূরিত চরাচর। শুক্ল বস্ত্র পরিধান ভূষণ মলয়জ, স্কন্ধেতে উত্তরী অঙ্গে ভূষিত কবচ। দিব্যরথে আরোহিয়া কর্ণ মহাবল, অক্ষয় কবচ অঙ্গে মকর কুণ্ডল। অগুরু চন্দন শোভে পদ্ম পুষ্পমাল, আজানু লম্বিত ভুজ বিক্রম বিশাল। দিব্য রথে সারথি বিজয়ী ধনুর্বাণ, অখণ্ড মণ্ডল বিধু জিনিয়া বয়ান। সিংহনাদ শঙ্খনাদে পুরে বনস্থলী, প্রফুল্ল বদনে সবে আশ্বাসয় বলি। ভগদত্ত জয় সেন জয়দ্রথ রাজা, দুঃশাসন দুর্মুখ বিকর্ণ মহাতেজা। শত ভাই সহিত নৃপতি দুর্যোধন, শকুনি মাতুল সঙ্গে তনয় লক্ষণ। নারায়ণী সেনাগণ সুশর্মা সংহতি, সোমদত্ত ভুরি শ্রবা শল্য মহারথী। প্রতিবিন্দ অনুবিন্দ আর জরা সন্ধ, কাশীরাজ কম্বোজ সহিত নৃপবৃন্দ। দণ্ড ধনুর্বাণ করে সুসেন নৃপতি, কলিঙ্গ ঈশ্বর শত অনুজ সংহতি। অলম্বুস অলায়ুধ রাক্ষস সকল, বিপরীত গর্জনে পুরিছে বনস্থল। দিব্য রথে আরোহিয়া ঘটোৎকচ বীর, কনক কুণ্ডল কর্ণে প্রকাণ্ড শরীর। মহাবীর অভিমন্যু সুভদ্রা নন্দন, দিব্য রথে আরোহিয়া হাতে সরাসন। দ্রুপদ নৃপতি পুত্রগণ সমুদিত, ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী সহিত সত্রাজিত। সপুত্র বিরাট রাজা সহ দুই ভাই, দ্রৌপদীর পঞ্চপুত্র দেখো এক ঠাই। জরাসন্ধ সুত সহ দেব ধনুর্ধর, শিশুপাল তনয় চেদির নৃপবর। পূর্বে কুরুক্ষেত্রে সবে ভারত সমরে, সমর করিল তারা যেমন প্রকারে। সেই ধনুর্বাণ সেই রথ আরোহণ, সেই অশ্ব সারথি মাতঙ্গ অশ্বগণ। রথরথী অশ্বের উপরে আসো আর, গজেতে মাহুতগণ পর্বত আকার। ধানুকি ধনুক হাতে চর্ম অসি ঢালি, অষ্টাদশ অক্ষৌহিণী এক ঠাই মেলি। নিজ নিজ বান্ধব পাইয়া দর্শন, আনন্দ সাগরে ভাসিলেন সর্বজন। ধৃতরাষ্ট্রে দিব্য চক্ষু দিলা মুনিবর, আত্মীয় সকলে দেখে অন্ধ নৃপবর। আনন্দ সাগরে ভাসে কুরু নরপতি, হরিষে চক্ষুর জলে ভিজে বসুমতি। দুর্যোধন আদি এক শত সহোদর, প্রণমিয়া দাণ্ডাইল অন্ধের গোচর। পুত্রগণ কোলে করি অম্বিকা নন্দন, অনিমেষ নয়নে করে নিরীক্ষণ। আলিঙ্গন শিরঘ্রাণ বদনে চুম্বন, মনের মানুষে করে কথোপকথন। ভীষ্ম দ্রোণ ভগদত্ত শল্য নৃপপতি, ভীষ্ম দ্রোণ ভগদত্ত শল্য নরপতি। কর্ণ ভুরি শ্রবা জয়দ্রথ মহামতি। ধৃতরাষ্ট্র নিকটে বসিল সর্বজন, কানন ভিতরে হইল হস্তিনা ভুবন। পূর্বমত সভা করি বৈশে অন্ধরাজ, পাত্র মিত্র ইষ্ট বন্ধু সকল সমাজ। ব্যস্ত হয়ে গান্ধারী ধরিল পুত্র গণে,
প্রণমিল শতপুত্র মায়ের চরণে। শতপুত্র কোলে করি সুবল নন্দিনী, হরিষে চক্ষুর জলে তিতিল মেদিনী। ঘন ঘন চুম্ব দেন পুত্রগণ মুখে, অনিমিষ নয়নে পুত্রের মুখ দেখে। আনন্দ সাগরে সবে হইল পূর্ণিত, অন্য অন্য কহে কথা মনের পীড়িত। পুলকে পূর্ণিত পঞ্চ পাণ্ডুর নন্দন, খণ্ডিল সকল তাপ আনন্দিত মন। ভীষ্মদ্রোণ চরণে করিল নমস্কার, মদ্র রাজে সম্ভাষে মাতুল আপনার। কর্ণেরে প্রণাম করে পঞ্চ সহোদর, আনন্দে চক্ষুর জল বহে খরতর। ভ্রাতৃগণ সঙ্গে কর্ণ করি আলিঙ্গন, কুন্তীর নিকটে গেল ভাই 6 জন। প্রণাম করিল কর্ণ কুন্তি পদ তলে, আনন্দে ভাসিল কুন্তি পুত্র নিল কোলে। ঘন ঘন চুম্ব দেন বদন কমলে, বারবার অনিমেষ নয়ন নেহালে। খণ্ডিল সকল পাপ আনন্দিত মনে, কোলে করি বৈশে কুন্তি পুত্র 6 জনে। কথোপকথন করে মনের হরিষে, সব পাশরিল যত দুঃখ শোক ক্লেশে। বৃষসেন আদি যত কর্ণের কুমার, ঘটোৎকচ অভিমন্যু পঞ্চপুত্র আর। নিকটে আসিয়া সবে হইল উপনীত, পাঞ্চাল বিরাট বন্ধু গণের সহিত। পুত্রগণ পেয়ে কুন্তি হৃদয় লইল, হরিষে নয়ন জলে স্নান করাইল। ঘটোৎকচ পেয়ে তবে ভীমসেন বীর, আলিঙ্গন করি ভীম পুলক শরীর। অভিমন্যু কোলে করি বীর ধনঞ্জয়, আসিয়া সুভদ্রা দেবী পুত্র কোলে লয়। মাতা পিতা সম্বোধিয়া অভিমন্যু রথী, পরীক্ষিত পুত্র কোলে নিল শীঘ্র গতি। বসিল উত্তরা দেবী অভিমন্যু পাশে, নানা কথা আলাপন করে পরিতোষে। দুর্যোধন আদি করি ভাই 100 জন, পঞ্চ ভাই পাণ্ডব করিল সম্ভাষণ। পূর্ব মত শত্রু ভাব নাহিক এখন, অন্য অন্য সম্ভাষা করয়ে হৃষ্টমন। পঞ্চপুত্র পেয়ে তবে দ্রুপদ কুমারী, আনন্দে পূর্ণিতা হইল পুত্র কোলে করি। ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী দ্রুপদ নরপতি, ভ্রাতৃ জ্ঞাতি দেখি কৃষ্ণা আনন্দিত মতি। করজোরে প্রণমিল পিতার চরণে, যথাবিধি সম্ভাষা করিল ভ্রাতৃগণে। ধরিয়া পিতার হস্ত দ্রৌপদী সুন্দরী, শোক দুঃখ সম্বরে বিলাপ বহু করি। আনন্দে পূর্ণিত মনস্তাপ গেল দূরে, নানা কথা আলাপন হরিষ অন্তরে। দ্রুপদ বিরাট আদি যত বন্ধুগণ, পঞ্চ ভাই পাণ্ডব করিল সম্ভাষণ। অতি হৃষ্ট চিত্ত হইয়া ভাই 5 জন, সম্ভাষিয়া তোষেন যতেক বন্ধুগণ। নিজ নিজ প্রতি দেখি যত নারীগণ, সম্ভ্রমে পতির পাশে আইল তখন। হরষিত হয়ে স্বামী বসাইল পাশে, ইষ্ট কথা আলাপনে সবারে সম্ভাষে। দুর্যোধন পাশে বসি ভানুমতি নারী, তনয় লক্ষণ কোলে করিল সুন্দরী। দুঃশাসন সহ 59 ভাই আর, নিজ নিজ পত্নী লইয়া বসে যে যাহার। এমত প্রকারে সবে পঞ্চিল রজনী, নহিল নহিবে হেন অপূর্ব কাহিনী। এই রূপে হইল সব তাপ বিমোচন, সাধু সাধু মুনিবর কহে সর্বজন। মনগত নারীগণে ভাবে হৃদয়, এমত রজনী যেন প্রভাত না হয়। পাছে পুনঃ স্বামী সনে হয়তো বিচ্ছেদ, এই হেতু সবার হৃদয় বাড়ে খেদ। চাপিয়া চরণে ধরে নিজ নিজ পতি, দেখিয়া ব্যথিত হইল যত মহামতি। মুনি বাক্য শুনি তবে আনন্দ অপার, দৃঢ় করি ধরে সব স্বামী আপনার। তবে ধৃতরাষ্ট্র স্থানে বসি 5 জনে, বিদায় মাগিল সবে অন্ধের চরণে। শোকেতে কান্দেন অন্ধ গান্ধারী সহিত, বিচ্ছেদ করিতে আর না হয় উচিত। দেখিয়া সকলে তবে প্রবোধিয়া কয়, অকারণে শোক কেন কর মহাশয়।
কতদিন বনে যোগ করো আচরণ, অচিরে পাইবে আমার সবার দর্শন। ধৃতরাষ্ট্র গান্ধারী সহিত ভোজ সুতা, পঞ্চ ভাই পাণ্ডুপুত্র দ্রুপদ দুহিতা, সবারে প্রবোধ করি মাগিল বিদায়, নিজ নিজ পত্নীগণে লইয়া সবে যায়। উত্তরা সুন্দরী যায় অভিমন্যু সাথে, দেখি যুধিষ্ঠির রাজা লাগিল চিন্তিতে। কহিলেন ব্যাস পদে করিয়া প্রণতি, উত্তরা চলিল অভিমন্যুর সংহতি। মাতৃহীন হইবেক রাজা পরীক্ষিত, উত্তরারে যাইবারে না হয় উচিত। যুধিষ্ঠির বাক্য শুনি চিন্তিত হৃদয়, উত্তরারে রাখিলেন মুনি মহাশয়। অপর সকল নারী স্বামীর সংহতি, স্বর্গপুরে চলে সবে পতিব্রতা সতী। সংসারের মায়া কেহ না করিল আর, মুনির প্রসাদে ভব সিন্ধু হইল পার। হেনুমতে অবশেষ হইল রজনী, 10 দিক প্রসন্ন প্রকাশে দিল মনি। দিব্য জ্ঞান জন্মে সব পাপের বিনাশ, আশ্রমিক পর্ব কথা কহে কাশীদাস।